সম্রাটদা তার নতুন দোকান খুলেছে। এখানে বিভিন্ন রকম মশলা এবং মাছ ধরার ছিপে সমস্ত রকম সরঞ্জাম পাওয়া যাবে। আমরা কিছু মশলা এবং মাছের সরঞ্জাম নিয়ে কথা বলবো সম্রাটদার সঙ্গে। সম্রাটদা, আজকে এই যে নতুন দোকান খোলা হতো, তো তুমি কি মনে করছো? এখন আপনারাই তো ফিডব্যাক দেবেন, কাস্টমারদের কাছে যে ফিডব্যাক পাবো। এতদিন ধরে যে মালপত্র বিক্রি করে আসছিলাম, আজকে সবার একটা বক্তব্য ছিল বারাসাতের দিকে আসো, যাতায়াতের একটা অসুবিধা, কুরিয়ার চার্জের একটা অসুবিধা, যার কারণে বারাসাতের দিকে নতুন স্টোরটা খুললাম। দেখি এখন কাস্টমার ফিডব্যাক কী হয়, আশা করি ভালোই হবে। প্রথমে তোমাকে জিজ্ঞাসা করি, এই যে যে মেশিনগুলো তুলেছো মাছ ধরা, ঠিক আছে, এইগুলো কোন কোন কোম্পানি রাখছো? আমার কাছে এই মুহূর্তে লুকানা আছে, সিমানো আছে, গাইও আছে, টিকা আছে, লোকাল ইওলো কোম্পানি, এসি কোম্পানি যেগুলো আছে। মোটামুটি সব রকম সরঞ্জাম কি এখানে পাওয়া যাবে? সব কিছু পাওয়া যাবে। এবং ছিপের মধ্যে এগুলো ছিপ নতুন ধরনের নতুন কালেকশন, তাই তো? হ্যাঁ, নতুন 10 ফুট, 12 ফুট, 9 ফুট, 8 ফুট, 5, 6, 7, 7। এগুলো লোড ক্যাপাসিটি কেমন হবে? এটা একটা হবে। এটা যেমন 12 ফুটের শেক্সপিয়ার কোম্পানি, 3 পার্ট আছে। ঠিক আছে, এটা লোড ক্যাপাসিটি আছে 250 গ্রাম মতো থাকবে। এটা যে পাইনার প্লাস 60 ক্লাইম্যাক্সে হবে। সবই তো ব্র্যান্ডেড মাদের মধ্যেই বেশি হচ্ছে। এটাও ক্লাইম্যাক্স আছে। এটা 225 চাইনিজ আছে। কার্পেট বাংলাদেশ টাকা। নতুন নতুন মশলা, রসুন খোল আছে। আচ্ছা, এটার দাম কেমন? এটা 250 টাকা কেজি। আচ্ছা, এটা বাদাম খোলের টোপ, রেডি টোপ আছে, এটাকে মাখলেই হয়ে যাবে। মাখলাই ফেলা যাবে। 150 টাকা কেজি। এটা চালগুড়ি পোলাও আছে। দেখি আমি একটু নিজেই দেখব। বাহ, খুব সুন্দর গন্ধ। 250 টাকা কেজি। দাম কি অন্যান্য দোকানের থেকে কম পাবে? আশা করা যায়। আমি তো অন্যান্য দোকানের রেট সঠিক বলতে পারবো না। এটা যে চিজ মশলা, আচ্ছা, এটা 700 টাকা কেজি। এটা যে গুঁড়ো মশলা, মেডিকেলের জন্য। এটা যে পনির মশলা, 550 টাকা কেজি। এটা আমি নিজেও ব্যবহার করি। নারকেল পচা। বাহ, দারুণ দারুণ না? এটা যে ছাতুর পোলাও। এটা হচ্ছে নারকেল বাকর। এটা নতুন আইটেম না? নতুন আইটেম, কোনো চাল নেই, শুধু নারকেল। বাহ, কাতলা মাছের জন্য খুব উপকারী। এটা মিষ্টি মশলা, 600 টাকা কেজি। এটা রুই মৃগেলের মশলা, 450 টাকা কেজি। রুই মৃগেল গ্যারান্টি আছে।
তামাক মশলা। এটা স্পেশাল সাদা বাবু। স্পেশাল এটা আর কত অন্য কোথাও পাওয়া যাবে না? না, এটা পাওয়া যাবে, সব নিজের বানানো। নিজে? হ্যাঁ, আমি কিনে এনে কোনো মাল ফলাফল কেমন আছে? ভালো হবে। এটা লাল বাখুর আছে। তো মনে হচ্ছে কষা মাংস রান্না হবে। কোনো মানে চাল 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 ভাব নেই, টোপে খেয়ে লাগাতে বড় সুবিধা হবে, রেজাল্টও ভালো হবে। এটা নারকেল পচা পুরো লাল। আগে তো একটা নারকেল পথে দেখালে, এটা এটা কাতলার জন্য, কাতলার জন্য। কাতলার জন্য পুরো লাল। এটা নারকেল কোরমা, পুরো নারকেল পুরো রেডি করে তাহলে আমরা এখানে মোটামুটি সব রকমই মশলা পাবো এবং সব খুব ভালো কোয়ালিটির মশলা। কোয়ালিটি তো আপনারা বিচার করবেন। হ্যাঁ, ঠিক আছে, হয়তো থাকবো না, বাপিদা থাকবে। আচ্ছা, আমাকে ফোন করলেও হবে বা বাপিদার সঙ্গে কন্ট্যাক্ট করে বাপিদার নাম্বার নিয়ে গেলেও হবে। আপনি ফোন নাম্বারটা আর অ্যাড্রেসটা একটু বলে দেন। এটা হচ্ছে বারাসাত মা সাউদা রোড, বারাসাত 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেবে সোজা রাস্তা। এটা পাইনিয়ার পার্কের দিকে যাচ্ছে, মিয়া মোড়ের অপোজিটে। নতুন মিয়া মোড় কেকের শপ হচ্ছে, কেকের শপের অপোজিটে আমার দোকানে। আর বাপিদা থাকবে আমার দোকানে। আমার মোবাইল নম্বর 7318863613। থ্যাংক ইউ। খুবই কম, যার কারণে আমি এরকম একটা ব্রেড লাইন আছে, ব্রেডের লাইন গাছ নানান গাছ। আমার গোডাউন পুরোটাই বাড়িতে। সব বাড়ি যেখানে এনে রাখা সম্ভব নয়, জায়গাটা এখানে অল্প অল্প করে রাখা হবে। পাইকারি দেওয়ার কোনো সব মাল পাইকারি। ওটাই ফল আছে, সুন্দর পাবেন। 35-এর বেশি হয়, সুইট পাবেন। ক্যাশারের চারটে কোয়ালিটি পাবেন, চারটে কোয়ালিটি ক্যাশার পাবেন। সব পার্টস পাবেন, সব পার্টস সব। প্রচুর স্টক, সব এখানে অল্প অল্প করে রাখা আছে, ম্যাক্সিমাম মালই বাড়ি। স্টক দেখি তো
যা লাগবে পাইকারি খুচরা, হয়তো এখানে আমার স্টক কম থাকার কারণে আজকে বললো কাল সকালবেলা দিলাম। সবসময় তো সব স্টক থাকবে না। কোরিয়ারে কোনো কোরিয়ারে মাল পুরো পাঠিয়ে দেওয়া যাবে, যা যা অর্ডার হবে সব মাল পাঠিয়ে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, পাইকারি মাল অর্ডার হলেও পাঠিয়ে দেওয়া যাবে। ঠিক আছে ঠিক আছে। যেখানে অর্ডার করবো তাকে পুরো মালটাই দেওয়া যাবে।